এই মুহূর্তে সবচেয়ে বড় খবর নিয়ে আমরা তোমাদের সামনে রয়েছি। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে শিডিউল অফ কম্পিউটার টাইপ টেস্ট অফ ক্লার্কশিপ এক্সামের ডেট কিন্তু এখানে দিয়ে দিয়েছে, এবং তার সাথে সাথে অবশ্যই এখানে শিফট নাম্বার এবং রিপোর্টিং টাইম কিন্তু দিয়ে দিয়েছে, এবং ভেন্যু কোনটা আছে। তো ভেন্যু যেটা রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, টেকনো ইন্ডিয়া সল্টলেক নেয়ার উইপ্রো। তোমরা অ্যাড্রেসটা ভালো করে দেখে নেবে, গেট নাম্বার কিন্তু 5 দেওয়া রয়েছে। তো এখানে ডেট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ যে 26/3/2022, এবং শিফট যেটা আছে সেটা বিভিন্ন মানে জনের জন্য বিভিন্ন আছে। শিফট 1 আছে কারোর শিফট 2 এইভাবে কিন্তু রয়েছে। তো রিপোর্টিং টাইম দেখো, এখানে সকাল 8টা থেকে কিন্তু রিপোর্টিং টাইম রয়েছে। তো 8টার পরে আমরা দেখে নেব যে পরবর্তীতে কি রয়েছে, কোন নাম্বার শিফট রয়েছে। রিপোর্টিং টাইম যেটা রয়েছে সকাল 10টা, অর্থাৎ 2 ঘন্টার গ্যাপে কিন্তু এখানে শিফটিং রয়েছে তোমাদের। তো দেখো তারপরেটা হচ্ছে বেলা 12টায়। তো তোমরা কিন্তু একদম ভালোভাবে দেখে নেবে যে তোমার কোন দিন পড়েছে এবং কোন শিফটে পড়েছে, অবশ্যই সেটা খেয়াল করতে হবে। এবং এখানে আরও একটা কথা লেখা রয়েছে যে এই যে তোমাদের অ্যাডমিট কার্ডটা, এই অ্যাডমিট কার্ডটা তোমরা 15/3/2022 থেকে ডাউনলোড করতে পারবে। কোন ওয়েবসাইটে গিয়ে, wbpsc.gov.in, এই ওয়েবসাইটটায় গিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে। তাহলে তোমরা যারা এখানে পাশ করলে তাদের সবাইকে অনেক অনেক কনগ্রাচুলেশন স্টাডি উইথ পিয়ার পক্ষ থেকে। এবং তোমরা ভালোভাবে টাইপিং নিশ্চয়ই প্র্যাকটিস করছো। যদি তোমাদের টাইপিং সম্পর্কিত কোনো রকম হেল্পের দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেটা সমাধান করার চেষ্টা করব। তো এটাই হচ্ছে ভিডিও আজকের। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং হেল্প হয়েছে। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, এবং তোমরা খুব ভালোভাবে টাইপিং টেস্ট করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো।